আমাদের প্রিয় সিম্বা। আমাদের একটা ছোট্ট বিড়াল ছিল, নাম ছিল সিম্বা। সিম্বা ছিল সাদা, গায়ের মধ্যে হালকা বাদামি ছাপ আর নরম তুলোর মতো লোম। তার টুকটুকে গোলাপি নাকটা ছিল এত মিষ্টি যে দেখলেই আদর করতে ইচ্ছে করত। সিম্বা আমাদের ছোট থেকেই ছিল। আমি রাতুল আর আমার বোন চাঁদনি সিম্বাকে খুব ভালোবাসতাম। আমাদের মাও সিম্বাকে খুব পছন্দ করতেন, তবে বাবা প্রথমে সিম্বাকে তেমন পছন্দ করতেন না। সিম্বা আমাদের পরিবারের একজন হয়ে উঠেছিল। সকালে যখন সবাই ঘুমিয়ে থাকত, সিম্বা মায়ের পাশে গিয়ে নরম নরম গালে পা দিয়ে ডাকত, যেন সবাই তার সাথে খেলতে উঠে যায়। আর রাতে সিম্বা আমাদের সাথে চাদরের নিচে ঢুকে ঘুমাতো। তার মৃদু মিউ মিউ আওয়াজে আমাদের মনটা ভরে যেত। খাওয়ার সময়ও সিম্বা আমাদের সাথে থাকত। টেবিলের নিচে বসে মিউ মিউ করে সবার মন জয় করে নিত। বাবা প্রথমে সিম্বাকে তেমন গুরুত্ব দিতেন না, কিন্তু একদিন বিকেলে বাবা যখন বই পড়ছিলেন, সিম্বা হঠাৎ লাফ দিয়ে গিয়ে বাবার কোলেই বসে পড়ল। বাবা প্রথমে একটু বিরক্ত হলেও পরে সিম্বার গায়ে হাত বুলিয়ে আদর করলেন। সেই দিন থেকেই বাবা সিম্বাকে ভালোবাসতে শুরু করলেন। কিন্তু হঠাৎ একদিন সিম্বা অসুস্থ হয়ে পড়ে। তার জ্বর হয় আর বারবার বমি করতে থাকে। আমরা সবাই খুব দুশ্চিন্তায় পড়ে যাই। মা সিম্বাকে ধরে রাখলেন আর আমি তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার বললেন সিম্বা খুব অসুস্থ, তাকে ওষুধ খেতে হবে। কিন্তু সিম্বা কিছুতেই খেতে চাইতো না। মা তাকে হাতে তুলে আদর করে জোর করে খাওয়ানোর চেষ্টা করতেন। কয়েকদিন সিম্বার শরীর খুব খারাপ ছিল। একদিন রাতে সে খুব দুর্বল হয়ে পড়ে। আমরা সবাই তাকে ঘিরেছিলাম, তার আরাম দেওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু সেদিন রাতে আমাদের প্রিয় সিম্বা চিরতরে ঘুমিয়ে পড়ে। আমরা সবাই খুব কাঁদলাম। সবচেয়ে বেশি কাঁদল চাঁদনি। আজও যখন সিম্বার কথা মনে পড়ে, তখন চোখের পানি ধরে রাখা যায় না। সিম্বা আমাদের জীবনের একটা বড় অংশ ছিল, আর সে আমাদের মনে চিরকাল বেঁচে থাকবে। বন্ধুরা, তোমরা যদি মা বাবাকে ভালোবাসো, ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করো।